গাইস, আজকে আমাদের হাতে চলে এসেছে গিগাবাইটের G1 গেমিং গ্রাফিক্স কার্ড, যার মডেল GeForce GTX 1050Ti। আজকে আমরা এই গ্রাফিক্স কার্ডটি আনবক্স করব এবং আমাদের পিসিতে ইনস্টল করব। বক্সটি খুলতে আমাদের হাতে চলে এসেছে গ্রাফিক্স কার্ডের ম্যানুয়াল বোর্ড। এতে লেখা আছে আমরা কিভাবে এটা ইনস্টল করব, আর একটা সিডি ড্রাইভ। এটা দিয়ে আমরা আমাদের গ্রাফিক্স কার্ডটি ইনস্টল করব। আর এর ভিতরে আছে প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্রাফিক্স কার্ড। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত গ্রাফিক্স কার্ড। আমাদের এই গ্রাফিক্স কার্ডটিতে HDMI পোর্ট আছে মোট 3টি, DVI পোর্ট আছে একটি, যেটা হলো আমাদের DVI পোর্ট, আর DP পোর্ট আছে একটি। এই যে আমাদের DP পোর্ট, আর এইগুলো হলো আমাদের HDMI পোর্ট, যে একটা, দুইটা, এই যে তিনটা। আর এর মধ্যে দুইটা CPU কুলিং আছে। এই কুলার গুলো দিয়ে আমাদের গ্রাফিক্স কার্ড ঠান্ডা রাখবে। আর এখন আমরা এই গ্রাফিক্স কার্ডটি আমাদের পিসিতে ইনস্টল করব। আমাদের গ্রাফিক্স কার্ড লাগানোর সময় আমাদের দুইটা পিসি আমরা সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। যে পরিমাণ ময়লা হয়েছিল এর মধ্যে বলার মতো না, তো আমরা পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে গ্রাফিক্স কার্ড ইনস্টল করব। গ্রাফিক্স কার্ড ইনস্টল করা কমপ্লিট। আমরা এখন এটার পারফরমেন্স দেখব যে কেমন চলে। আমাদের গ্রাফিক্স কার্ড ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এটার পারফরমেন্স দেখব যে কেমন পারফরমেন্স দেয়।